Тем кишик это я дошел, где я там шик, как это я дошел. Тем и... Чома балама это подавается. Тем шик, как это я дошел, где я там. Пане, тем и парень из того, что было с нами. Тем балама на витке, витун дер во вас там подавается. Царилай дер подавается. Тем... Надин обин на шарту шоклан коде подавается. Эмон сона дайга на эти гады бомбы. Хатчилана. Аске дамадер айти. Herifin bağımları yer. Bombalandık çocuk dinleye de tanıdırken var mı ki şu an? Var da ciddi bir anlamda teşkil tutamıyoruz. Bazen bombalandık rahatla git başını başına başı. Erçona git başını bu yolu anladı asker hafta. Ne taşı bir bu dikti böyle bombalandık var mı? Bizi bir de bombalandık git başına. Dünya asker Bangladeş'e ki anlamda uçuyor da anlayınca. Evet şunu bakıyorum, ama o Türkler'e gıda, işte besik zayıfları da harap kılıçta. Aske cüdeyi boleydi, çamadık dire bottu, ne gibi bongu bongu da buna. Ben bongu bongu şahane, şunlar var da bir gitmem, ağabeyi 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 boş adı var. Bongu bongu sonuna, bunun işi akıl dışarı verildi. Peki umut koşuyorum, biz de bakmadıkça, şu an bu derece. Ekle adamadı, notun kodakları bongu bongu da şakandılar. Bunu diyeceğiz, sürüklerim dedi diyeceğiz. Anlatay anadere yetiştirilmeyen aşağıda bir şeyler buldu. Tanrım diye, şana bir şeyler şurada parladı. Ama yetiştirilmeyen agam edilir şey bir deniyordu. Agam edilir, produk bir midalı. Bangladeş kekti, Arvan'dan sonra uçaklar diye dedi. Cekana Bangladeş etti. Ekti, çok dışarı rastlı bir şey böyle. Oyuna kaldı, dayanma. Ama diyor, agam bir oyunu şaktı. Ve şakları var, asker de şaşırdı var. Anda falan böyle, ama var var. Bongo bongo'nun katı, ki hedef de tabi. Bongo bongo'nun daşıyor ya katı. Onun şey daşıyor ki, haklısıdır böyle. Tavla bakma ki, araya geriye gitti böyle. Yine bongo bongo'nun şakları şuna adamla. Canım eti bir şey katı ya, asker adını ekranla. Yine bongo bongo'nun bana çocuktu, çocuktu. Ama adamı dinler. Neta ICP modeste, tava šanti glavne zraje, produkti i kaša zraje, vama deške jedini vrce, če i pot dori, amra vama deške jedini dobro, evo askere i odušta, šamo da poti da vam zemno, askere i odušta, vama dobro, šana dje zvrti, tak zvrti. Korte zvrla ste še zvrti moš pali zvrce, dali zvrti kama raske, dali kama zvrti, ki kaša vama zvrti, ako da zvrti, Bizeste koşarsanız, kamu vakti, kavaleriyon aşağı şovaydı. Antoni görünüyor da, bu oluyor mu zana? Antoni görünüyor da, biz kırıktık, kırıktık bu tarayı dedi. Şovayın ki görünüyor var zana, ama adam ki, eski umuyor da şovaydı. Bağlı olduğu şovaydı, şuna adamı, aşağı var zırttı da. Ama o, kavayı ki antoni görünüyor da, görünüyor da, görünüyor da, Dönme var şovayı ki, আল আরাবিয়া পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মিয়া ল্যাবরেটরি স্কুল দাউদকান্দি
তারপর তৃতীয় হয়েছেন আসবেন ফারহান আহমেদ ভুঁইয়া পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী গৌরীপুর পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ। তৃতীয় স্থান অধিকার করেছেন ফারহান আহমেদ ভুঁইয়া পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী গৌরীপুর পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা সবাই হাত তালি দিয়ে বাচ্চাদেরকে উৎসাহিত করি, প্রত্যেকটি পুরস্কার গ্রহণ করার সময় সবাই হাত তালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি। তৃতীয় স্থান অধিকার করেছেন আরাধ্যা নাগ চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী চাঁদগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। আরাধ্যা নাগ চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী চাঁদগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর মাধ্যমিক পর্যায়ে রচনা প্রতিযোগিতা, 17 মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস 2024 উদযাপন উপলক্ষে রচনা প্রতিযোগিতায় কম রূপে প্রথম হয়েছেন ফাবিয়া কুশরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দাউদকান্দি আদর্শ বাইমেল উচ্চ বিদ্যালয়। পুরস্কার নিতে আসছেন ফাবিয়া বসরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দাউদকান্দি আদর্শ বাইওলজি উচ্চ বিদ্যালয়। তারপর আসবে দ্বিতীয় স্থান অধিকারী সিনহা ইসলাম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দাউদকান্দি আদর্শ বাইওলজি উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় স্থান সিনহা ইসলাম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দাউদকান্দি আদর্শ বাইওলজি উচ্চ বিদ্যালয়। তারপর তৃতীয় স্থান তানভীর হাসান অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ইলিয়াসগঞ্জ রাজেন্দ্র বিশ্বনাথ উচ্চ বিদ্যালয়। খ গ্রুপ নবম দশম শ্রেণীর রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছেন সাজিদ ভুঁইয়া দশম শ্রেণীর শিক্ষার্থী দাউদকান্দি আদর্শ বাইওলজি উচ্চ বিদ্যালয়। সাজিদ ভুঁইয়া দ্বিতীয় স্থান অধিকার করেছেন শিল্পা আক্তার দশম শ্রেণীর শিক্ষার্থী বেগম আমেনা সুলতান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এবার পুরস্কার গ্রহণ করবে শিল্পা আক্তার, দ্বিতীয় স্থান দশম শ্রেণী বেগম আমেনা সুলতান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। সবশেষে তৃতীয় স্থান অধিকারী তন্ময় ভৌমিক দশম শ্রেণীর শিক্ষার্থী দাউদকান্দি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়। এ পর্যায়ে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ গ্রহণ করবেন কোহিনুর আক্তার। কোহিনুর আক্তার 25,000 টাকার চেক ক্ষুদ্র ঋণ। তারপর আসবে রোনো, প্রস্তুত থাকবে নাসিমা আক্তার। এবার ঋণ গ্রহণ করবেন রনু, তারপর আসবে নাসিমা আক্তার। তারপর প্রস্তুত থাকবে রিয়া আক্তার রত্না, ঋণ গ্রহণ করেছেন নাসিমা আক্তার। তারপর আসবে রিয়া আক্তার রত্না। সবশেষে আছে মরিয়মেসা, মহিলা বিষয়ক দপ্তরের তত্ত্বাবধানে 5 জন মহিলাকে স্বাবলম্বী হওয়ার নিমিত্ত ক্ষুদ্র ঋণ প্রদান করা হয়েছে। এই সাথে আমাদের পুরস্কার বিতরণী এবং ঋণ প্রদান সম্পূর্ণ হবে। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি আমাদের প্রধান অতিথি মহোদয় বক্তব্যের পরে আসলে বক্তব্য আর হয় না, আমি আমার বক্তব্য শুনতে বিভিন্ন সময় সময় দিয়েছি। আমি আমার বিশ্ববিদ্যালয়ে জীবনে লেখা বড় একটা কবিতা, 100 লাইনের একটা কবিতা বঙ্গ বঙ্গবন্ধু, তার কিছু অংশ আপনাদেরকে বলিয়ে শুনাইছিলাম। ওটাতে আমার বক্তব্যের বিশ্বাসটা আপনারা পেয়েছেন। আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় সুরে মিলিয়ে বলতে চাই এবং যে স্বপ্নটা দেখেছেন যে স্বপ্নের সোনার বাংলা, সেটাকে আমরা যদি বাস্তবায়ন করতে পারি এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের আজকে যে শিশু তারা হবে স্মার্ট নাগরিক। স্মার্ট নাগরিকদের যদি
যদি আমরা বাড়াতে পারি, স্মার্ট নাগরিক করতে পারি, তাহলে আমাদের আজকের দিবসে আমাদের যে আত্মপ্রত্যয় সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো এবং বঙ্গবন্ধুর প্রতি যথাযথ শ্রদ্ধা প্রদর্শন হবে। আমরা বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার বাংলা সেটা প্রতিষ্ঠা করব এবং মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে আমরা এগিয়ে যাব এই আত্মপ্রত্যয় নিয়ে। আপনাদেরকে আমার সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। রোজার দিনেও আজকে আমাদের এই কনফারেন্স রুম একদম বৈঠকপুর ভরপুর আপনারা সবাই এসেছেন। আমি আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তার হচ্ছে কেন্দ্রীয় একজন নেতা, কিন্তু ঢাকার বড় বড় প্রোগ্রাম স্যার অনেক সময় এগুলো ক্যান্সেল করে আমাদের দাওয়াতটা দিতে সময় দিচ্ছেন, আমরা অনুপ্রেরণা পাচ্ছি। পাশাপাশি আমাদের সার্বিক ব্যবস্থাপনা এটা একটা ইতিবাচক একটা প্রভাব ফেলবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের আবার মঙ্গল কামনা করে শেষ করছি। জয় বাংলা।